হ্যালো বন্ধুরা, আমি আবার এসে গেছি আমার চ্যানেলে। আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি জানি অনেকটা লেটে আমি আবার এসেছি। আমার কিছু পার্সোনাল ইস্যুর জন্য একদম আসতে পারিনি, কোনো ভিডিও আপলোড করতে পারিনি, আপনাদেরকে আমি দেখাতে পারিনি। কিন্তু আজ নিয়ে এসেছি সেরকমই ভিডিও আপনাদের কাছে, যেটা আমার ডেলি লাইফে আমাদের হেক্টিক শিডিউলের জন্য একদমই আমরা এই জিনিসটা উপভোগ করতে পারি না। কিন্তু আমার মনে হয় সবারই এটা নিজেদের জন্য মানে নিজেদের টাইম স্পেন্ড জন্য, সেটা করার জন্য একটু এরকম ছোটোখাটো ট্রিপ বলুন, আউটিংস বলুন, আমার মনে হয় করা উচিত, যাতে নিজেদের মন মেজাজ সব কিছুই একটা অন্যরকম রিফ্রেশ যেটাকে বলে একদম সেরকম হয়ে যায়। তো আমার এই আজকে যে ভিডিওটা আমি আপনাদেরকে শেয়ার করবো সেটা একদম এই রিলেটেডই, যেটাতে আমি একদিন পুরো বেরিয়েছিলাম সারাদিন। তো আমি সেরকম জিনিসই ফিল করেছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করবো। যে মাঝে মাঝে আমাদেরকে একটু কোলাহল ছিল, শহরে কোলাহল ছেড়ে একটুখানি প্রাণবন্ত হাওয়া চাই আমাদের জীবনের জন্য, আমাদের মন মাথা আমাদের আত্মা সব কিছুর জন্য খুব প্রয়োজন একটু। এখন তো একদমই গরমের জন্য যেরকম মনে অক্সিজেন পাওয়াটাই খুব মুশকিল হয়ে গেছে। চারিদিকে আমাদের একটাই বিল্ডিংস, গাছপালাই নেই আমাদের শহরের মধ্যে। কিন্তু সেরকম না, মাঝে মাঝে একটু গ্রাম সাইডে গেলে যেদিকে চারিদিকে যে ঘন ঘন সবুজ ধান খেয়ে 2-3 ঘরে থাকে, সেখানে যে হাওয়া প্রাণ খোলা একটা, সেখানে মনে হয় নিজেদেরকে নিয়ে গেলে যেন কোনো আলাদাই জগতে চলে গেছে। মানে আমি তো ভীষণ এটা ফিল করি। আমি সবসময় কোনো না কোনো সময় কোনো টাইম পাই এরকম জায়গা যেতে ভীষণ পছন্দ করি, যেখানে আমাদের আমার নিজেকে একটু হারিয়ে ফেলেছি। ওখানে সব কিছু মানে 1 সেকেন্ডের জন্য 1 মিনিটের জন্য একদম ভুলে যাই। কিছু না হোক, আপনারা একটু ট্রেন জার্নি করুন, একটু বাস জার্নি করুন, দেখতে পাবেন একটু গ্রাম সাইডে যাবেন, এরকম প্রচুর জায়গা পেয়ে যাবেন যেখানে আপনাদেরকে বাইরে গিয়ে সেই জিনিসটার জন্য ওয়েট করতে হবে না। আপনি নিজের জন্য একদিন ছোটোখাটো আউটিংসে সেই সব মুহূর্ত আপনি নিজেদের জন্য করতে পারেন। একান্তই নিজের অভিজ্ঞতা বলতে পারেন, অনুভব বলতে পারেন, এই জন্য এটা আমি আপনাদেরকে এটা বলতে পারছি। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটার সাথে আমরা এনজয় করুন। আমি তো এনজয় করেই এসেছি, তো আপনারা এনজয় করুন। আপনাদের কমেন্টে অপেক্ষায় থাকবো। আপনারা জানাবেন লিখে যে কেমন লাগলো আমার ভিডিওটা, আর এরকম ভিডিও আপনি আগে দেখতে চান কি না পরেও। তো আমি আবার নিশ্চয়ই এরকম ভিডিও আরও পরে আমি চেষ্টা করবো। ওকে, তো ধন্যবাদ, আপনারা দেখুন তাহলে। আর সবাই খুব ভালো থাকবেন এই সময়, সামনে পুজো, খুব ভালো করে পুজো এনজয় করবেন সবাই মিলে।